এটার চ্যালেঞ্জ হচ্ছে আমরা এক একজন এক এক রকম সাউন্ড করবো, যে হাসবে সে ডিসকোয়ালিফাই, আর যে সব শেষ পর্যন্ত টিকে থাকবে সে জিতবে। ওকে, শুরু। আচ্ছা, আমি একটা শেষ দুটো শেষ কাছে করবো, ঠিক আছে? বাদ কথা বলছি, বাদ তোমরা বাদ। আচ্ছা যাও, প্রথমবারই খেলাম, যাও আচ্ছা, ওইটা সামনে আসিস না, এটা বললে হবে না। এবার আমরা না, এবার তিতির পারলাম। Every day, wake up, smoke weed. চোখ বন্ধ থাকলে হবে না। কিন্তু ওই ভিডিও জানতাম। তোরা সাইড থেকে আসিস, কিন্তু আবার করো ভিডিও, আমরা মানি না। তোরা সাইডে ওকে, করে 1 hour later. It was at this moment that he knew. He fucked up. Yes, yes.